আসসালামু আলাইকুম প্রিয়দর্শিনী আয়না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা আপনারা কেমন আছেন? বন্ধুরা আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পারফেক্ট মেয়োনিজ সস বানানোর রেসিপি। আর এই সসটি বানানোর জন্য যে সমস্ত উপকরণ আমি নিয়েছি তা আপনারা একবার দেখে নিন। আমি 1 কাপ পরিমাণের সয়াবিন তেল নিয়েছি, 1 কাপ লিকুইড দুধ, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ সরিষা বাটা, 1 চা চামচ পোস্তদানা বাটা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ ভিনেগার, একটা ডিম এবং স্বাদ মতো লবণ। তো বন্ধুরা চলুন আমরা সসটি তৈরি করে নিই। সসটি তৈরি করার জন্য প্রথমে আমি ডিমটা দিয়ে দিচ্ছি, এরপরে লিকুইড দুধটা দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া, ভিনেগার, চিনি, গুঁড়া দুধ, সরিষা বাটা, পোস্তদানা বাটা, লবণ, লেবুর রস। আমি সব উপকরণ দিয়ে প্রথমে আমি মেয়োনিজ সসটা 1 মিনিটের মতো আমি ব্লেন্ড করব। বললাম না এটা ব্লেন্ড করে নেব। আমি 1 মিনিটের মতো এভাবে ব্লেন্ড করে নিব। আমি সমস্ত উপকরণ দিয়ে 1 মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিব। এরপর আমি সয়াবিন তেল 1 কাপ আমি 5 বার দিব এবং 5 বারে আমি 30 থেকে 40 সেকেন্ড আমি প্রেস করে নিব, ব্লেন্ড করে নিব। এটা আমি মেয়োনিজ সসটা আমি আবারও দিয়ে দিচ্ছি, দ্বিতীয়বারের মতো দিয়ে দিলাম তেলটা। আমি লাস্টবারের মতো তেলটা দিয়ে দিয়েছি। আমি আবারও 30 থেকে 40 মিনিট আমি এটা ব্লেন্ড করব। দেখুন এটা কেমন হয়েছে, কীভাবে করে নিয়েছি এটা দেখুন। এভাবে যদি আপনারা সস করেন তাহলে আপনারা শুধু স্যান্ডউইচ না, বার্গার এবং যত ধরনের ফাস্ট ফুড আছে ঝাল জাতীয় সব কিছুর সঙ্গে আপনারা এই মেয়োনিজ সসটা খেতে পারবেন। এটা খুব টেস্টি হয়েছে, টক ঝাল মিষ্টি একটা মেয়োনিজ সস। এটা খুবই সুন্দর হয়েছে এবং অনেকটা হয়েছে। দেখুন আমার এটার ভিতরে আরও রয়েছে, আমার কাপের ভিতর, ব্লেন্ডারের কাপের ভিতর আরও অনেকটা রয়ে গিয়েছে। তারপর এটা দেখুন অনেকটা সস হয়েছে আমার। এই মেয়োনিজ সসটার মতো নতুন নতুন ভিডিও পেতে চাইলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সর্বদা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।